এদিকে উচকে খাচ্ছে আর আমি হচ্ছে মিষ্টি আলু ধুয়ে রাখছি। এই যে মানে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি মিষ্টি আলু খাবো। সবাই রোজা থাকে আর আমি হচ্ছে রোজা থাকি না, যে কারণে। আর এদিকে হচ্ছে ভাত হচ্ছে, সেহরির জন্য ভাত চড়ানো হয়ে গেছে। আর আমার জন্য প্রেশার কুকারে রেখে দিচ্ছি, এখানে ওকে দিয়েই রাখাইছি কারণ আমি নিচু হতে পারছি না এখন। আমি হচ্ছে মিষ্টি আলু চড়াই দিব। তো এটা হচ্ছে এখনকার কাজ রাত্রের। তারপর তো বাবুকে নিয়ে সারা রাত জেগে থাকতে হবে, আর ইনি তো জেগে থাকবেই, একটু করে ঘুমানোর ট্রাই করে আবার উঠে যাই। বিষয় হচ্ছে আমরা এই বাসায় আসা প্রায় 1.5 মাস হয়েছে, এখন পর্যন্ত সেভাবে কিছু গোছানো হয় নাই। মানে আলু উৎস কিভাবে রাখছে দেখেন, ওকে ঠিকভাবে রাখতে বলা হয়েছে বাট কিভাবে রেখে দিয়েছে। আর এদিকে চালের বস্তা নিয়ে এসে রাখছে, গতকালকেই চাপাই গেছিলো যে চাল নিয়ে আসছে, এইভাবে রেখে দিছে। এখানে হচ্ছে বড়ি আছে, আর এটা চাউলের আটা করার জন্য হচ্ছে চাল রাখছে। আর এদিকে কিছুই গোছানো হয়নি, ওইদিকে মোটামুটি হয়েছে। আমি তো কিছু করতে পারছি না, ইনিও হেল্প করছে না, দিয়ে এই অবস্থা হয়ে আছে। কেউ বললেন না, অনেক ভিডিওতে কমেন্ট করেন যে এরা লিস্তি, তারপর হচ্ছে পরিষ্কার করে রাখে না এটা ওটা। অ্যাকচুয়ালি পরিষ্কার করার কথাটা আমি আর ক্লিয়ার করি। পরিষ্কার করা হইলেও তারপরে যখন কোনো কিছু করা হয়, কাজ কোনো কিছু, তখন উল্টাপাল্টা হয়ে যায়। আর এই জায়গাটা হয় না একদমই, কারণ হচ্ছে অনেক কাজ করা লাগে, জিনিসগুলো লাগে, সবই জিনিস লাগে, যে কারণে কিছুই করা হয় না। আর এই জায়গার বিবরণটা দিই, আমরা অনেক খাদক প্রেমী টাইপসের। এখানে আলাদা ধরনের একটা ছাতু আছে, এখানে আলাদা ধরনের একটা ছাতু আছে। এই ছাতুটা দেখা যাচ্ছে হুটহাট করে আমরা স্বাধীনের মধ্যে কখন খাই কোনো গ্যারান্টি থাকে না, যেহেতু রোজা রাতের বেলা হঠাৎ করে এসে চোখের সামনে যেটা পাই খেয়ে ফেলি, এই কারণে দূরে রাখা হয় না। এটা পেট খারাপ হয়েছিল কিছুদিন আগে, 2-3 দিন আগে, তার কারণে কাঁচা চিড়ে এখানে রাখা আছে। না আমিও তো খাইছি শেষ কয়েকদিন করি। আগে। আর এখানে হচ্ছে যে চাল ভাজা আছে আর চানাচুর আছে, যেটা হচ্ছে রাতের বেলা আমি কুটকুট করে খাই। আমার আম্মুও খাই, আর আমার বউকে আমি ইদানিং চাল ভাজা খেতে দিচ্ছি না। আর বিস্কুটের বলুন তো অলওয়েজ আমি আর টেবিলের উপরে রেখে আপনারা কোথায় রাখেন আমি জানি না। আর আচারের 2টাই পাবেন। এছাড়া বাকি যেগুলো দেখতেছেন ওষুধের বক্স, যেটা হচ্ছে আমার আম্মুর, ওনার হচ্ছে যে রেগুলার 3 বেলা লাগে। আর র্যাকেটের কাজ তো জানেনই কি। তো দ্যাটস ওয়াই আমাদের এই কারণে সবকিছু হাতের কাছে রাখার কারণে বেশিরভাগ ডাইনিং টেবিলটা আমাদের লোড হয়ে থাকে। আমাদের সৌন্দর্য ঠিক আছে, দরকার আছে, বাট আমাদের একটু আমরা আরাম প্রিয় টাইপসের সবকিছু হাতের কাছে পছন্দ করি। আর এই কারণেই হচ্ছে আমরা বড় বাসা যতই নিই না কেন সবকিছু হচ্ছে যে আমাদের হাতের কাছে রাখার চেষ্টা করি, তাতে আমাদের অনেক সুবিধা হয়। আর আমরা একটু অলস টাইপসের বলতে পারেন। কি আর বলবো, দুঃখের কথা। ভেবেছিলাম যে মিষ্টি আলু সিদ্ধ করে রেখে দিব, সকালবেলাতে খাবো আর রাত্রে হয়তো বা খিদা লাগলে খাবো। বাকিটা ইতিহাস হয়ে গেছে, আমি এর আগেও করেছি বাট এরকম ঘাটে হয় নাই, বুঝতে পারিনি। দেখেন কি অবস্থা, দেখো ঘাটি হয়ে গেছে, সেটা তো পারবোই না। কয়েকটা বেঁচে আছে এরকম, আর এই যে এরকম কয়েকটা বেঁচে আছে, এইগুলো খাওয়া যাবে, মোটাগুলো। যেগুলো বেঁচে আস্তে আস্তে আছে গোটা এরকম, আর বাকিগুলো খাওয়া যাবে না। আমার খাওয়াটাই লস হয়ে গেছে। কার কার এরকম মানে খাওয়ার যে কোনো জিনিস খাবো আমি ওয়েট করতে করতে এরকম অবস্থা হয়ে যায়, কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো আর খাওয়া যাবে না, শেষ। তারপরে টেস্ট করে দেখি একটু। আমি বারবার বলছিলাম অনেক শীষ পড়তেছে, অফ করো অফ করো, শুনো না আমার কথা। এটা বলো নাই তুমি? বলছি এত ঘন ঘন শীষ পড়ছে কেন, আমার কয়টা আর কয়টা, তুমি বলছো আমার সময় হবে, আমি অফ করে দিব। আমি এটা বলিনি, মৃত্যুক তুমি। আমি বলছি যাও, এটা আর খাওয়া যাবে না। আর দেখি এখানে কয়েকটা খাওয়া যায়, কি অবস্থা হয় দেখি। খাওয়া যাচ্ছে, অতটাই খারাপ নয়। এটা হচ্ছে কয়টা বাজছে এখন? 1টা বাজছে, ঘড়িটা ঠিক একটা নাই। 10, ঠিক আছে। এখন হচ্ছে রাত্রের বেলার কাহিনী আমাদের, সারা রাত জেগে থাকতে হবে বাবুর জন্য। আর আবার একটু পর পর খিদা লাগবে, আমি খাবো। আর আমাকে আমার বর বলবে কি কি খাচ্ছ, কি খাচ্ছ, কতবার খাবা, এগুলো বলবে। আর এটা শুনে রাগ লাগে, বুঝবে না মাদের, তারপর নিউ মাদের এসব কাহিনী, মানে ছেলে মানুষ তো এটার জন্য বুঝে না।
আর বুঝবে, আর একটা বাবু হবে তখন। বাই বাই।